নদ নদীর পানি কিছুটা কমলেও নেত্রকোনায় এখনো পানিবন্দী অবস্থায় কয়েক হাজার পরিবার। বানের জলে নষ্ট হয়েছে বিস্তীর্ণ জমির আমন ফসল, ভেসে গেছে অসংখ্য পুকুরের মাছ। আর এতে চরম ক্ষতিগ্রস্ত হয়েছেন মৎস্য চাষী ও কৃষকেরা। কয়েকদিনের টানা দুর্ভোগে পর্যাপ্ত ত্রাণ সহায়তা না পাওয়ার অভিযোগ বানভাসীদের। তবে প্রশাসনের দাবি, পর্যাপ্ত ত্রাণ সহায়তা পৌঁছাতে কাজ করছে তারা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। ধীর গতিতে নামছে নেত্রকোনার সীমান্ত উপজেলার দুর্গাপুরের কংস, সোমেশ্বরী ও কমলাকান্দার উদ্বাখালী নদীর পানি। 4 উপজেলায় এখনো পানিবন্দী লক্ষাধিক মানুষ। পানিবন্দী এলাকাগুলোতে দেখা দিয়েছে সুপেয় পানি ও খাদ্যের সংকট। নেত্রকোনার 5 উপজেলায় বানের জলে ডুবে নষ্ট হয়েছে বিস্তীর্ণ জমির আমন, ভেসে গেছে অসংখ্য পুকুরের মাছ। এতে চরম ক্ষতির মুখে মৎস্য চাষী ও কৃষকরা। এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই 20 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। বাইরে বাইরে পানি উঠে পড়ছে, আর ফিশারি আছে, ফিশারি তলে গেছে, অনেক জনের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। অনেক জনের মনে করছে বিভিন্ন ফিশারি ছিল, বিভিন্ন জমি জমা ছিল, ধান টান মনে করছে অনেক কিছু ছিল, পুরো বছর এইগুলি বাইসে গেছে। বানভাসীদের অভিযোগ, সপ্তাহ পেরিয়ে গেলেও তেমন খাদ্য সহায়তা পাচ্ছেন না তারা। পরিবেশ সংগ্রহ কেলাই বইতে ধান টান লই আত্মহত লই কেলা দিব কিনো সরকারি না যা কতটি সুরসুরটা আছে কয়েকটি আইলে তারা বই বই খেলা বউগুলা লইয়া সরকারি দুইলা আইসিন মাল হইন্দা হেই হামরে দে আমরা হাইছি না, আমরা এই যে হুন না খাদ্য হাইছি না। বন্যা কবলিত বিভিন্ন স্থানে সেনাবাহিনী, বিএমপি ও স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে খাদ্য সহায়তা দেয়া হলেও তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। পর্যাপ্ত সহায়তা দিতে কাজ চলছে বলে জানিয়েছে জেলা প্রশাসন ও সেনাবাহিনী। সেনা সদরের যে নির্দেশনা আছে সেই অনুযায়ী 19 পদাতিক ডিভিশন সার্বক্ষণিকভাবে যেখানে যে ত্রাণ প্রয়োজন তার খোঁজ খবর রাখছে এবং আমাদের মাধ্যমে এই ত্রাণগুলো সাধারণ মানুষের মধ্যে যারা প্রকৃত অর্থে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে বিতরণ করার জন্য আমাদেরকে নির্দেশনা প্রদান করা হয়েছে। ত্রাণ সামগ্রী বিতরণ তো আমাদের চলমান আছে এবং এটি চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের যোগাযোগ যতক্ষণ না সংযোগ না হয় ততক্ষণ পর্যন্ত আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করব। বানভাসী মানুষের দুর্ভোগ লাঘবে দ্রুত পদক্ষেপ নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের। ডেস্ক রিপোর্ট, নিউজ 24।